Good morning friends, welcome to my channel Botanical Diary 23. বোটানিক্যাল ডায়েরিতে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অভিনন্দন। আজকে একটা নতুন জায়গায় এসেছি আমরা, সেই জায়গাটা দেখাবো। দেখুন, এটা আমার বাড়ির, দেশের বাড়ি, যেখানটা আপনারা লাস্ট কালকে একটা ভিডিওতে সম্ভবত দেখেছেন যে ওখানটা আমি আমার হারভেস্টেড রাইসের দিয়ে একটা জিনিস পোস্ট করেছিলাম, তাতে দেখিয়েছিলাম। তো এখান থেকে এটাই হলো আমার সেই জায়গা যেখান থেকে এই আমাদের যে মানে চাল যেটা হয় সেগুলোকে আমরা সারা বছর এখান থেকে এগুলোকে পেয়ে থাকি। এটা একটা দেশের বাড়ি আমার, পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুরে। পুরো জায়গাটা জুড়ে দেখুন এরকম ধান গাছে ভর্তি হয়ে আছে, পুরোটাই ধান গাছ। এবং দেখুন ওদিকে আরেকটা চালের ভ্যারাইটি রাখা আছে, সেটা ওটাকে বলা হয় বাদশাভোগ চাল। আপনারা মনে কিছুটা চিনতে পারছেন হয়তো বা, ওটা বাদশাভোগ। দেখুন এই সময় পুরো আস্তে আস্তে ডিসেম্বর মাসে দেখুন ধানের গাছগুলো, এই গাছ এতে ধানের মধ্যে আস্তে আস্তে ধান চলে এসছে। দেখুন আমি খুব কাছ থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ধান দেখুন কত সুন্দরভাবে গ্রো করেছে। এবং এখানে দেখুন ধানের মধ্যে আস্তে আস্তে ফুলগুলো এখন অবধি হয়ে আছে। লক্ষ্মী পুজোর ঠিক আগটা দিয়ে এই গাছগুলো আস্তে আস্তে ম্যাচিওর হতে আরম্ভ করে। এবং লক্ষ্মী পুজোর সময় আমরা যে ধানের ছড়া যে ব্যবহার করি, এগুলোকেই আমরা কাটি, এগুলোকে কেটে কেটে আমরা ধানের ছড়া হিসাবে ব্যবহার করি। দেখুন এগুলো সব পাকছে, এগুলো পাকতে পাকতে ডিসেম্বর মাস হয়ে যাবে। যখন ডিসেম্বর মাসে 20-25 তারিখের মধ্যে দেখবেন এগুলো অনেকটাই কিন্তু পুরো পেকে গেছে এবং বড় বড় হয়ে গেছে। পুরো জায়গাটা জুড়ে, বিশাল বড় জায়গা, পুরো জায়গাটা জুড়েই কিন্তু এখানটায় দেখুন ঘাস ঘাস মানে চালের রাইসের আছে। এটা এটা এটাকে সেদ্ধ চালের বাগান, মানে সেদ্ধ চাল হয় এটা। আর ওটা হচ্ছে বাদশাভোগ চাল যেটাকে বলে, বাদশাভোগের চালের জমি ওটাও আমাদের। কিন্তু এখানটায় এই চালটাই যখন হারভেস্টেড হবে সেইখান থেকে আমরা এটাকে নিয়ে এখানটা আমাদের সারা বছরে একটা হয়ে যায়, মানে খাওয়া দাওয়া এই চালে আমাদের হয়ে যায়। এই গাছের চাষবাস দেখার জন্য বাড়িতে যারা চাষি যারা থাকে তারাই এগুলোকে দেখভাল করে এবং সারা বছর এদেরকে অনেক ট্রিটমেন্ট করতে হয়। দেখুন মাটিগুলোকে কেমন শুকনো শুকনো রাখতে হয়েছে, শুকনো এবং ভিজে সবভাবেই রাখতে হয়েছে এগুলোকে। একদম কিন্তু যে পুরো মানে কাদা কাদা হয়ে আছে তা না। যখন ধান গাছটা লাগানো হয় তখন এখানটা আমাদের প্রচুর পরিমাণে জল দেওয়া হয়। এবং যত গাছ পাকবে আস্তে আস্তে দেখুন সব কটা গাছ পেকে যাচ্ছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা, যা সব গাছে দেখুন একভাবে এরা কিন্তু মোটামুটি পাকতে আরম্ভ করেছে। সব জায়গাতেই দেখুন প্রত্যেকটা ধানের দেখুন সবুজ হয়ে আছে। এগুলো যখন আস্তে আস্তে পেকে যাবে দেখবেন এগুলো কিন্তু সব লালচে লালচে হয়ে গেছে। তখন এগুলোকে ঝাড়ানোর জন্য, চাল ঝাড়ানোর জন্য এগুলোকে তখন আবার লোককে ডাকা হয়, লোক এসে এদেরকে চাল ঝাড়ানোর কাজে এরা ব্যবহার করবে। আমাদের মানে এগুলো ওরা ঝেড়ে দেবে, সেখান থেকে চালগুলোকে এবার নিয়ে খাওয়া হবে। তো যাই হোক, এটা আমি আমার দেশের বাড়িতে এসেছি, প্রত্যেক বছরই আমি এই সময় আসি, প্রত্যেক বছরই এরকমভাবে আমি এগুলোর ফটো তুলি। কিন্তু যেহেতু সবসময় আপনাদের সবার সাথে যোগাযোগ আমার হয়ে ওঠেনি এতদিন, তাই আপনাদের কাউকে আমি সেরকমভাবে দেখাতে পারিনি এই ধানের এই ক্ষেতগুলো। তো কেমন লাগলো আমাকে বলবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং আপনাদেরও যদি এরকম থাকে আপনারাও আমাকে কাইন্ডলি জানাবেন। আমরা যারা পাড়া গাঁয়ের মধ্যে যারা আমার ভাই বোনেরা যারা থাকে তাদের কাছে এটা খুব একটা আনন্দের জিনিস। এই সময় যখন চাল পাকতে থাকে দেখুন এখনও কাজ করছে, দেখুন এখানে অল্প বিস্তর্ক করে চাল করবে। এবং ওই সাইডেও দেখুন সব ওই দেখুন কাজ চলছে, ওখান থেকে ধান আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে আগাছা যেগুলো থাকে আগাছাগুলোকে উনি বার করে নিচ্ছেন। এরকমভাবে সকাল থেকে আরম্ভ করে এবং বেশ দুপুর অবধি, বিকেল 3টে অবধি, 4টে অবধি এই কাজগুলো চলতে থাকে। তো এটা এখনও অনেকটাই পেকেছে, অনেকটা, কিন্তু এগুলো এখনও আরও বেশ কিছু দিন যাবে। পুরো জায়গাটাই সবুজ হয়ে আছে।
যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। আপনাদের সাথে এরকম আরও আশেপাশের আমার বাড়ির আশেপাশে যে জায়গা সে সমস্ত জিনিস নিয়েই আমি ভিডিওগুলো বানাই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের প্রত্যেককে জানাই আমাকে আপনারা কিছু কমেন্ট করে বলুন যে আপনাদের এরকম ধান গাছের সম্পর্কে আর কি অভিজ্ঞতা আছে। আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সকলের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগে ভিডিওগুলো। ধান গাছগুলো দেখতে পুরো ছবির মতো লাগছে, দেখুন জাস্ট মনে হচ্ছে ছবির মতো। ধান গাছগুলো এখন তুলতে পারবো না, কালকেই যে মানে পুজো ছিল, পুজোর জন্য কিছু ব্যবহৃত হয়েছে এখান থেকে আমি তুলে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে সেগুলোকে কাজে লাগিয়েছিলাম। তো নাহলে সারা বছর আর খুব বেশি যে তুলি তা নয়, এগুলোকে পাকে আবার এগুলো যখন তোলা হবে এগুলো করার জন্য অনেক যত্ন করতে হয়, প্রচণ্ড যত্ন। চাষিরা আসে সকাল থেকে একটা একটা করে উইডস বা আগাছা যেগুলো থাকে সেগুলোকে বার করে দেয়, দিয়ে রেগুলার এদেরকে ট্রিটমেন্ট করা, জল দেওয়া, জল কমে গেলে পরে আবার সেগুলোকে জল দেওয়া। আর আমাদের এই এলাকাটাতে মানে পশ্চিম মেদিনীপুরে এই এলাকাটাতে প্রচণ্ড একটু ড্রাই এলাকা, একটু পাথুরে এলাকা বলে এই জায়গাগুলোতে একটু জল শুকিয়ে যায়, যার ফলে না এখানে একটু জলের অভাবও অনেক সময় হয়ে যায়। তো জল কম থাকাতে তো এখানকার চালগুলোকে এরকমভাবেই ধরা হয় যে চালগুলোতে একটুখানি কম পরিমাণে জল লাগে। কেন অনেক সময় চালের ভ্যারাইটি তো অনেক ধরনের হয়, এক এক ভ্যারাইটিতে এক এক রকমভাবে জলের প্রয়োজন হয়, কিন্তু এই ভ্যারাইটিগুলো এরকমই করা হয় যেখানটায় একটুখানি জল কম লাগে। দেখুন দেখতেই আপনারা বুঝতে পারবেন, দেখুন কত সুন্দর লাগছে। যদিও ধরাটা উচিত নয় এই সময়তে, যেহেতু পাকছে এখন, পাকলে পরে চাষিরা রাগারাগি করে, এরকম ধরে দেখলে রাগারাগি করে। তাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন প্রত্যেকটা ধানেরে দেখুন কত সুন্দর একদম হয়ে আছে। প্রত্যেকটা গাছা দেখুন এটা হলুদ হয়ে আসছে দেখুন, এবং এগুলোর মধ্যে একটু একটু দেখতে সাদা সাদা ফুল হয়ে আছে, ফুলগুলো আস্তে আস্তে ঝরে যাবে। এগুলো কিন্তু পোকা নয়, এগুলো তুষের মতো হয়ে থাকে, তুষগুলো ওর মতো এগুলো। যাই হোক, কেমন লাগলো আমাকে জানাবেন। ছোট্ট একটি ভিডিও আপ করে আপনাদেরকে দেখালাম। যদি এটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ব্লগ বানিয়ে আপনাদেরকে এরকম আমার গ্রাম বাংলার যে ছবিগুলো যেগুলো আছে সেগুলো আপনাদেরকে এরকমভাবে একই রকমভাবে ভিডিও বানিয়ে দেখাবো। খুব সুন্দর দেখুন, পিছন দিকটা পুরো ঝাউ গাছে ভর্তি হয়ে আছে এবং নারকেল গাছ। যত দূর চোখ যাবে আপনার কিন্তু পুরো সবই শুধু ধান গাছই মনে হবে। যদিও সব জায়গাটা জুড়ে আমার নয়, আমাদের যতটুকুনি জায়গা ততটুকুনি আপনাকে আমি দেখাচ্ছি, আরও কিছু জায়গা আছে অতটুকুনি জুড়েই দেখাচ্ছি। এদের চাষ এরাই মানে যারা চাষি তারাই পুরো দেখভাল করে, ওরাই ট্রিটমেন্ট করে। পাকলে পরে আবার আপনাদেরকে দেখাবো আমি, যখন চালটা হয়ে যাবে সম্পূর্ণভাবে হয়ে যাবে আপনাদেরকে আমি আবার একটা ভিডিও বানিয়ে দেখাবো। ততক্ষণের জন্য আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।